তো আজকে আমরা এই কোষে দেখি 12 এই 15 দাগ দিকে করবো, আগের দিন 14 পর্যন্ত করেছি। যারা ভিডিওগুলো দেখোনি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই দেখো। তো 15 দাগের অঙ্কটা কী আছে, তিনটি বোতলের আয়তনের পরিমাণের অনুপাত 5:3:2, বোতল তিনটি ফিনাইল ও জলের মিশ্রণে পূর্ণ আছে, বোতল তিনটিতে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত যথাক্রমে 2:3, 1:2, 1:3, প্রথম বোতলে 1/3 অংশ, দ্বিতীয় বোতলে 1/2 অংশ এবং তৃতীয় বোতলে 2/3 অংশ মিশ্রণ একত্রে মেশানো হলো। নতুন মিশ্রণে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত কত হিসাব করি। তো চলো এটা করা যাক। তাহলে 15 দাগ প্রথমে ধরে নেব, যে ধরি তিনটি বোতলের আয়তনের পরিমাণ 5x, 3x এবং 2x লিটার হয়েছে। এবারে তিনটি বোতলে এবারে লিখব যে প্রথম বোতলে এবার কী কী আছে সেগুলি করব। আচ্ছা প্রথম বোতলে তাহলে এবারে যে 5x লিটার আয়তনে ফিনাইলের পরিমাণ হয়েছে। আচ্ছা প্রথম বোতলে ফিনাইলের পরিমাণ কত হবে দেখো, প্রথমটা কত আছে 2, আর এটা ডিভাইড 2+3 আর ইন্টু কত 5x হয়েছে এটা। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে 2/5x × 5x মানে কত হবে, এই ফাইভ কাটবে সেটু হবে 2x হয়েছে, এত লিটার এটা এটা বেরালো। এবার ঠিক একই রকম জলের পরিমাণটা বার করব, 5x লিটার আয়তনে জলের পরিমাণটা কত হবে দেখো, তাহলে জলের পরিমাণ হচ্ছে 3 এটা উপরে হবে, আর এটা কত হবে 2+3 মানে 5 × 5x হয়েছে এটা। তো ফাইভ কেটে যাবে, তাহলে কত হবে এটা হবে 3x হয়েছে এটা। তো এটা হলো। এবারে এখানে কি বলেছে, প্রথম বোতলে 1/3 অংশ মিশ্রণ মেশানো হয়েছে, তাহলে এটা করব যে প্রথম বোতলে 1/3 অংশ মিশ্রণ মেশালে কী কী হবে দেখো, ফিনাইলের পরিমাণটা বার করব, ফিনাইলের পরিমাণটা কত হবে 2x × 1/3 মানে কত হবে 2x/3 এটা হয়েছে। ও জলের পরিমাণ কত হবে 3x × 1/3, 3 কেটে যাবে শুধু হবে x, এত লিটার হয়েছে, এত লিটার। ব্যাস এটা হলো প্রথম বোতলের ক্ষেত্রে, তাহলে আমি সব কিছু বার করলাম। এবার ঠিক একই রকম দ্বিতীয় ও তৃতীয় বোতলের ক্ষেত্রে বার করব, যে দ্বিতীয় বোতলে এবার কী কী আছে বার করব। আচ্ছা দ্বিতীয় বোতলে তাহলে কত 3x, তাহলে 3x পরিমাণ আয়তনে ফিনাইলের পরিমাণটা কতটা হচ্ছে আয়ার পরিমাণ, তাহলে লিখব যে 3x পরিমাণ আয়তনে ফিনাইলের পরিমাণ কতটা হবে, তাহলে কত হবে এটা হচ্ছে 1/1+2 হয়েছে, যেটা আছে 1:2, এটা তো দ্বিতীয় বোতলের ক্ষেত্রে, আর এটা হচ্ছে কত 3x, তাহলে হবে 1/1
वन प्लस टू मैंने थ्री इंटू थ्री एक्स तेल थ्री थ्री कटे जाए कत हो शुद्ध एक्स लिटार हो जाए यहाँ एवारे ठीक एक ही रकम देखो जे थ्री एक्स परिमाण आयतने जलर परिमाण जलर परिमाण जलर परिमाण कत देखो तेल टू बाई टू टू प्लस वन मैं थ्री इंटू कत थ्री एक्स थ्री थ्री काटबे ये कत है टू एक्स ठीक है एत लिटार एपर द्वित बोतले कत मिश्रण मिसा द्वित बोतले बोलिए एक बाई दुई अंश मिश्रण मिसा तेल आगे मत लिखब जो द्वित बोतले एक हे एक बाई दुई अंश मिश्रण मेसाली फिनाइलर परिमाण फिनाइलर परिमाण कत है छो एक्स तर संगे एक बाई दुई अंश मिसाल तेल कत है एक्स बाई टू एत लिटार ये एवारे जलर परिमाण कत है तेल जलर परिमाण जलर परिमाण कत छो टू एक्स तर संगे मिसा वन बाई टू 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 कटे जाए शुद्ध है एक्स लिटार ये एवारे ठीक एक ही रकम तृतीय बोतलर क्षेत्र बार करब लिखब जे तृतीय बोतले ठीक है तृतीय बोतले तृतीय बोतले एवारे बार करब तेल तृतीय बोतलर क्षेत्र तेल कत धरे टू एक्स तेल लिखब जो टू एक्स परिमाण आयतने फिनाइलर परिमाण फिनाइलर परिमाण कत है देखो तेल तृतीय क्षेत्र परिमाण इटा कत अनुपात वन इस टू थ्री तेल फिनाइल हे वन बाई वन प्लस थ्री इंटू कत टू एक्स मैं वन बाई फोर इंटू टू एक्स तेल ये टू और ये फोरे काटबे तेल कत है एक्स बाई टू एत लिटार हो जाए यहाँ एवारे जलर बार करब जे टू एक्स परिमाण आयतने जलर परिमाण तेल कत है थ्री बाई वन प्लस थ्री मैं फोर इंटू टू एक्स ले संगे काटले कत थ्री एक्स बाई टू एत लिटार हो जाए यहाँ तेल एवे एखे तृतीय बोतले कत परिमाण मिश्रण मिसा तृतीय बोतले टू बाई थ्री अंश तेल लिखब जे तृतीय बोतले थ्री थ्री बोल टू बाई थ्री अंश मिश्रण मेसाली हो जाए मेसाली की है फिनाइलर परिमाण तेल फिनाइलर परिमाण फिनाइलर परिमाण फिनाइलर परिमाण कत एक्स बाई टू इंटू कत टू बाई थ्री तेल ए टू एर संगे टू काटबे तेल एक्स बाई थ्री लिटार हो जाए अच्छा एक ही रकम जलर परिमाण जलर परिमाण जलर परिमाण कत थ्री एक्स बाई टू इंटू टू बाई थ्री तेल ये दुईर संगे दुई ए तीन संगे ए तीन काटबे शुद्ध है एक्स लिटार हो जाए तेल तीनटा बोतलर क्षेत्र बार कर सब किस फिनाइल जलर परिमाण बार कर नतून मिश्रण फिनाइलर परिमाण कत हे से बार करब और जलर परिमाण कत बार करब तेल एवे करब जे नतून मिश्रणे फिनाइलर परिमाण फिनाइलर परिमाण की है प्रथम दिखे फिनाइलगुल जा बैरिए ठीक है तो देखो ये फिनाइलर परिमाण कत बैरिए टू एक्स बाई थ्री तेल ये लिखब ये प्रथम बोतले तेल यहाँ हे प्रथम हे टू एक्स बाई थ्री ठीक है प्लस द्वितीय बोतले कत क्य बैरिए द्वितीय बोतलर क्षेत्र द्वितीय बोतले
কত বেরিয়েছিল, এক্স বাই টু, তাহলে এক্স বাই টু লিখব, তাহলে এক্স বাই টু হয়েছে। আর তৃতীয় পুতুলে কী বেরিয়েছিল দেখবো, তৃতীয় পুতুল এক্ষুনি বার করলো এক্স বাই থ্রি, তাহলে তিনটার যোগ এক্স বাই থ্রি হয়েছে এটা। এবার ঠিক একই রকম আমরা জলেরও বার করব, ঠিক আছে। তাহলে দেখবো যে নতুন নতুন মিশ্রণে জলের পরিমাণ প্রথম থেকে যা যা বেরিয়েছিল সেগুলি লিখব। প্রথমের ক্ষেত্রে জলের পরিমাণটা কত বেরিয়েছিল, এক্স হয়েছে। প্রথমের ক্ষেত্রে জলের পরিমাণটা বেরিয়েছিল এক্স। আচ্ছা দ্বিতীয় ক্ষেত্রে কত বেরিয়েছিল দেখো, দ্বিতীয় ক্ষেত্রে বেরিয়েছিল এক্স হয়েছে। আর তৃতীয় ক্ষেত্রে জলের পরিমাণটা কত বেরিয়েছে, এক্স, তাহলে তিনটা হচ্ছে এক্স বেরিয়েছে। তাহলে এটা করব যে এক্স প্লাস এক্স প্লাস এক্স হয়েছে এত। এবারে দুটোর অনুপাত আমরা করব, তাহলে এখন নতুন মিশ্রণে ফিনাইল ও জলের অনুপাত, ফিনাইলটা কতবার করে রেখেছি, ফিনাইলটা বার যেটা বেরিয়েছে সেটা হচ্ছে কত, টু এক্স বাই থ্রি, এক্স বাই টু আর এক্স বাই থ্রি, একটু আগে যেটা বার করলাম হয়েছে। আর অনুপাত আর জল কত, এক্স প্লাস এক্স প্লাস এক্স এটা হয়েছে। এবারে এটাকে ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে ইকাল টু এটাকে ভিতরেটাকে ক্যালকুলেশন করলে কত হবে, এটা হবে সিক্স, এটা হবে সিক্স, তাহলে এটা এবারে করলে এটা হবে ফোর এক্স প্লাস থ্রি এক্স আর টু এক্স হয়েছে। আর এই তিনটা কত হবে যোগ করলে থ্রি এক্স। এবারে এটা করলে এবারে কত হবে, চার তিন সাত নাইন, নাইন এক্স বাই সিক্স ইস টু থ্রি এক্স হয়েছে। এইখানে এক্সগুলো উঠে যাবে আর তিন দিয়ে কাটলে এটা হবে তিন, এটা হবে দুই, তাহলে থ্রি বাই টু ইস টু এটা হবে থ্রি। এক্সগুলো উঠলো আর এটাকে তিন দিয়ে কাটাকাটি করলাম হয়েছে, তাহলে এটাকে হবে কত হবে, থ্রি থ্রি উঠে গেলে হবে ওয়ান বাই টু ইস টু ওয়ান হয়েছে, বা ওয়ান ইস টু কত হবে, টু হয়েছে, এটা ওয়ান ইস টু টু। ব্যাস এটাই হচ্ছে অ্যান্সার কমপ্লিট।